কিন্তু লাস্ট 3 দিনের বৃষ্টিতে পুরো বাইকটা একদম নোংরা। আমি এইটা কিনছি, এইটার কারণে আমার বাইক ধোয়াটা অনেকটা একটু প্যারা কম হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি এবং দোয়া করছি সবাই ভালো আছেন। সো আজকে ঘটনাটা কি ঘটলো, লাস্ট হঠাৎ 3 দিনের বৃষ্টিতে বাইকটা পুরো নোংরা। আমার খুব ভালো লাগে যখন সেটা পরিষ্কার থাকে দেখতে, কিন্তু লাস্ট 3 দিনের বৃষ্টিতে পুরো বাইকটা একদম নোংরা। সো হঠাৎ চিন্তা করলাম যে আজকে অফিস থেকে এসে বাইকটা সামান্য একটু ওয়াশ করি এবং বাসায় ওয়াশ করি। আমি এইটা কিনছি, এইটার কারণে আমার বাইক ধোয়াটা অনেকটা একটু প্যারা কম হয়ে গেছে। এই হ্যান্ড শাওয়ার যেটা আমি কিনছি, এটা আমি কিনছি হচ্ছে আমার এলাকা থেকেই, এবং এটা খুবই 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 কাজের। এটার অনেক অপশান আছে। সো আপনারা চাইলে এটা কিনতে পারেন, যে কোনো হার্ডওয়্যারের দোকানে গেলে এটা পাওয়া যাবে। এবং এটা প্রাইস নিচ্ছিল মোস্ট প্রবলি 250 বা 300 টাকা। সো এইটা আপনারা যে কোনো হার্ডওয়্যার দোকানে গেলেই পাবেন এবং খুবই উপকারী জিনিস। তাহলে একটু বাইক ওয়াশ করি, চলুন তো ওয়াশ শুরু করা যাক। এইটার একটা মজার ব্যাপার হচ্ছে, এখানে আমি প্রেশার পাই অনেক রকম, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা পাই, এইটা এক ধরনের, এইটা খুব কাজের। আমি জাস্ট একটা শ্যাম্পু ইউজ করি কার ওয়াশের জন্য, আপনারা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারেন, আমি এটা ইউজ করি। এখন আমি শ্যাম্পু দিয়ে ধুবো। এখন রাত বাজে হচ্ছে 8টা, আর আমার এখন বাইক ধোয়া কমপ্লিট হলো। যাক, একটু হালকা পাতলা দিয়েছি, দেখে আসি ওয়াশের পর বাইকটা কেমন।
আরেকটা কথা, সেটা হচ্ছে যারা যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমি তাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার কমেন্টস করবেন, শেয়ার করবেন আমার ভিডিওগুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।